यूनेस्को अर्थात यूनाइटेड नेशन एडुकेशनल साइंटिफिक एंड कल्चरल ऑर्गेनाइजेशन सर्वप्रथम 1982 साल 18 एप्रिल के वर्ल्ड हेरिटेज दिवस हिसाब से ग्रहण कर मानव सभ्यता विवर्तन साथे संगति रेखे प्रतिटी मुहूर्ते बदले मानुषेर पारिपार्श्विक आंगी जुगे जुगे बदले चला एई आंगिकेर आयताय जेमन रयेछे नाना प्रकार सांस्कृतिक अवयव तेमन ही रयेछे नाना प्रकार स्मृतिस्तम्भ कल्चारल साइटगुली जेमन आमादेर निजेदेर विवर्तनेर गतिके स्पष्टभावे फुटिये तोले ठीक तेमन ही नाना प्रकार स्मृतिस्तम्भगुली आमादेर बर्तमानेर अतीतटाके अर्थात फेले आसा दिनगुलिके चोखेर सामने वास्तव रूप देवार चेष्टा करे यूनेस्कोर उद्योगे गोटा विश्वे 19 नवेम्बर थेके 25 नवेम्बर पर्यन्त एई सातटी दिन वार्ल्ड हेरिटेज उइक पालन करा हय जार मुख्य उद्देश्य बर्तमान प्रजन्मके विश्वेर विस्मयकर सृष्टि उन्नत संस्कृति और समृद्ध सृजनशीलतार साथे संयुक्त करा बराबरी विभिन्न विषये भारत विश्वेर अन्यान्य समृद्ध देशेर तालिकाय निजेर स्थान गौरवेर साथे धरे राखते सक्षम एक्षेत्रेओ तार व्यतिक्रम हयनि आर्कियोलजिकल सार्वे अफ इंडिया सह भारतीय रेल और अन्यान्य सरकारी संस्था प्रति बछर 19 नवेम्बर थेके 25 नवेम्बर के द हेरिटेज उइक हिसाबे पालन करे बहु वैचित्र्येर देश भारतवर्ष जेखाने संस्कृति और स्मृतिसौधेर कोनो अंत नेई ताई भारतवर्षेर माटीते आजो कान पातले शक हुन पाठान मुगल थेके इंग्रेजदेर पदध्वनि शोना जाए जदिओ कालेर आबहे आसछे सब अतीत तबुओ ओई जे कथाय आछे जे जाए से किछु रेखे जाए भारतवर्षेर माटी तो आर एकदिने पूर्णता पायनि ताई एई माटी छेड़े जारा चले गेछे तारा रेखे गेछे बहु स्मृति हजार हजार बछर धरे भारतेर माटीके साजानो एई कृष्टि कालचारेर मध्येई लुकिये रयेछे भारतके चेनार एकमात्र रास्ता भारतेर जन्य सालटा 1983 शुरूटा होयेछिल ताजमहल दिये तारपर एके एके आग्रा फोर्ट अजंता इलोरा गुहा निजेर जायगा करे नियेछिल यूनेस्कोर वार्ल्ड हेरिटेज तालिकाय एरपर 1984 कोणारकेर सूर्य मंदिर और महाबलीपुरमेर ग्रुप अफ मनुमेंट समयेर संगे पाल्ला दिये विश्वेर दरबारे भारतेर एकेर पर एक स्मृतिस्तम्भ 1986 खाजुराहो हाम्पी फतेहपुर सिकरी गोवार चार्च एंड कन्वेंट 1987 एलिफेंटा गुहा 1989 साँचीर बौद्ध स्तूप 1993 हुमायुन टम्ब और कुतुब मिनार 1999 2005 और 2008 माउंटेन रेलवे अफ इंडियार तीनटी आलादा आलादा रेल रूट एरपर एके एके 2002 गयार महाबोधि टेम्पल 2004 चोल मंदिर 2007 रेड फोर्ट कमप्लेक्स 2013 राजस्थान हिल फोर्ट स्थान करे नेয় यूनेस्को वार्ल्ड हेरिटेजर तालिकाय भारतवर्षेर आस्त दुटी शहर वार्ल्ड हेरिटेज साइटेर अंतर्भुक्त गुजरातेर आमेदाबाद और राजस्थानेर जयपुर এই তালিকায় স্থান করে নিয়েছে রক শেল্টার ভীমবেটকা ও জয়পুরের যন্তর মন্তর সদ্য 2021 সালে এই হাই প্রোফাইল হেরিটেজ তালিকায় নাম লেখাতে সক্ষম হয়েছে প্রাচীন হরপ্পা সভ্যতার সেই ধোলাভিরা ও তেলেঙ্গানার কাকাতিয়া রুদ্রেশ্বর মন্দির সেকালের নালন্দা মহাবিহার থেকে শুরু করে একালের ছত্রপতি শিবাজি টার্মিনাস অর্থাৎ ভারতের সকল স্তরের ঐতিহ্যই আজ বিশ্ব তালিকায় জ্বলজ্বল করছে 2021 সালের তথ্য অনুযায়ী এখনও পর্যন্ত ভারতের মোট 40টি স্থান ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত যার 32টি কালচারাল প্রপার্টিস 7টি ন্যাচারাল প্রপার্টিস এবং 1টি মিক্সড সাইট 7টা ন্যাচারাল সাইটের মধ্যে গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ক কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক কেওলাডেও ন্যাশনাল পার্ক মানুষ ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি নন্দা দেবী অ্যান্ড ভ্যালি ফ্লাওয়ার ন্যাশনাল পার্ক সুন্দরবন ন্যাশনাল পার্ক ওয়েস্টার্ন ঘাট এবং মিক্স সাইটের মধ্যে কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক একজন ভারতীয় হিসাবে পুরো বিষয়টা বড্ড গর্বের সেই সঙ্গে একজন ভারতীয় রেলের কর্মী হিসাবে যে বিষয়টা একটু অন্য অনুভূতি আসুন সেটি একটু খুলে বলি মাউন্টেন রেলওয়ে অফ ইন্ডিয়া ভারতের তিনটি পার্বত্য রেলপথ নিয়ে এই বিশেষ নামকরণ দার্জিলিং হিমালয়ান রেলওয়ে যেটি 1999 সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পায়
তারপর ভাগ্য খোলে নীলগিরি মাউন্টেন রেলপথ, যেটি 2005 সালে হেরিটেজ মর্যাদা পায়। একইভাবে 2008 সালে কালকা সিমলা রেলওয়ে অন্তর্ভুক্ত হয় ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায়। অর্থাৎ ভারতীয় রেলের এই তিনটি বিশেষ রুট বিশ্বের দরবারে ভারতের রেলকে উপস্থাপন করে চলেছে। এরপর আসি মুম্বাইয়ের ছত্রপতি শিবাজি টার্মিনাসের কথায়, যেটি 2004 সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায় নিজের স্থান পাকা করে নিতে সক্ষম হয়েছে। সেন্ট্রাল রেলওয়ের এই বিশেষ স্টেশন ইংরেজদের নিজের হাতে সাজানো, মারাঠা শাসকদের নাম নিয়ে ইংরেজ আর্কিটেক্টকে বহন করে চলেছে ছত্রপতি শিবাজি টার্মিনাস, যা ভারতীয় রেলের হৃৎপিণ্ড হয়ে বিশ্বের দরবারে জ্বলজ্বল করছে। 16 এপ্রিল 1853 ব্রডগেজ লাইনে ভারতীয় রেলের যাত্রাটা যে বড়িবন্দর স্টেশন থেকে শুরু হয়েছিল, কালের আবহে সেই বড়িবন্দরই আজকের ছত্রপতি শিবাজি টার্মিনাস। 1853 থেকে যাত্রা করা ভারতীয় রেল আজ 2021-এ প্রায় 170 বছরে বদলেছে তার রূপ, তেমনি বদলেছে গতিও। ভারতীয় রেলের বহু কার্যালয়, বহু লোকোমোটিভ, বহু ক্ষেত্র আজ হেরিটেজের আয়তাভুক্ত। কাঁচরাপাড়া রেলওয়ে ওয়ার্কশপ আজ থেকে 158 বছর আগে 1863 সালে যাত্রা শুরু করেছিল ভারতের জীবন রেখার উন্নয়ন কাজে। দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে এই ওয়ার্কশপেই রিপেয়ার হতো বিভিন্ন যুদ্ধ বিমান, অর্থাৎ এয়ারক্রাফ্ট। এরপর গঙ্গা দিয়ে বহু জল গড়িয়েছে, একের পর এক পট পরিবর্তন। 1965 সাল থেকে এখানে ইএমু কোচের পিওএইসের কাজ শুরু হয়। সুদীর্ঘ যাত্রাপথে আমাদের সকলের ভালোবাসার এই কর্মস্থলেও একটা একটা করে নানা বস্তু বিষয় হেরিটেজের মর্যাদাভুক্ত হওয়ার পথে হাঁটছে। তাই বর্তমান উন্নয়নের জোয়ারে অতীতের উন্নয়ন কাণ্ডারী, অর্থাৎ আজকের দুর্বল, ফিরে পাক তার যোগ্য সম্মান, মর্যাদা পাক হেরিটেজ হয়ে। নতুনের ভাঙা গড়া তবু নতুন কিছু করার খেলায় দূর থেকে অতীতের উন্নয়ন কাণ্ডারী, অর্থাৎ আজকের হেরিটেজ না হয় একটু বিশ্রাম নিয়েই সেজে থাকুক সযত্নে। ধন্যবাদ।